আদেশ করে দিলাম লোকে কোনো কারণে কোনো বিনিময় দুই স্বামী স্ত্রীকেও ঘুমাবে না। গানে গল্পে মিশি প্রভাত হয়ে গেলে পাড়া থেকে পঞ্চরেহকে ডেকে তোমাদের বিবাহ বসে বরণ করে নিয়ে যাবো সাগরী চম্পক নগরে। পিতাগো আমি এখন আসি। না বুঝলে আমাকে তুই একা আমি আসি বুঝি এই নিজের বাসা করে আমাকে রেখে দিও না পিতা। আমি কত লোকে যাবার সময় হৃদয়টা কেন বারে বারে ডুগরে ডুগরে কাঁদছে। যাবার আগে তোমার চাঁদ মুখে একটিবার বিদায় বিতে বলে আমাকে হাসি মুখে বিদায় দাও লোকে, আমাকে হাসি মুখে বিদায় দাও লোকে। आज शुभ दिन शुभ मुहूर्ते पिता আমার কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। বেহুলা গো আমি এত বড় হয়েছি আমার পিতাকে আমি এমন করে কোনোদিন কাঁদতে দেখিনি। বেহুলা স্বামী আজ লোহার বাসু করে আমাকে রেখে পিতাকে আমার কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। বেহুলা তুমি একটু অপেক্ষা করো, জানো তো পিতাকে একটু সান্ত্বনা দিয়ে আমি এক্ষুনি চলে যাবো। স্বামী স্বামী গো তুমি কাঁদছো না বেহুলা? ও লোহার বাসুর ঘর তোমার পছন্দ হয়নি বুঝি? আমি কি করবো বলো, রাজপুত্র হয়ে তোমাকে লোহার বাসু ঘরে বাসু যাপন করছি। আর কি ভাগ্য দেখো আমাকে ভালোবেসে লোহার বাসুটা ছাড়া তুমি আর কিছু করে যাবে না। তোমার কাছে কি চাই বলো তো? ওই দেবতার মতন পেয়েছি আমি শ্বশুর গো, দেবতার মতন পেয়েছি স্বামী, এর থেকে তোমার কাছে কি চাই বলো তো? জানো বেহুলা এই অন্ধকার বাসুর ঘর হলেও তোমার উপরে ছটায় কি সুন্দর আলো আলোকিত হয়ে গেছে বেহুলা। আর বিয়ের সাজে না তোমার কি সুন্দর মানে জানো বেহুলা? তাই বুঝি? তুমি সুন্দর আমার জীবনে হয়ে থাকো ধ্রুবতারা। আমাকে ভালোবেসি ওই পূর্ব আকাশে ধ্রুবতারা হয়ে জল জল করে চলবে আর আমি তোমার দিকে তাকিয়ে রাখি। কি বলবো জানো? তুমি সুন্দর আমার জীবনে হয়ে থাকো ধ্রুবতারা। যেও না গো চলে যেও না গো চলে হয়ে যাবো পথহারা। তুমি সুন্দর আমার জীবনে হয়ে থাকো তুমি সুন্দর আমার জীবনে হয়ে থাকো হয়ে থাকো এই অন্ধকার বাসুঘর তোমার কেমন লাগছে আমাকে তুই একটু বলো বেহুলা। স্বামী গো আমাকে কথা দাও না, আমাকে ছেড়ে কোনোদিনও কোন জায়গা তুমি যাবে না? যাবো না যাবো না, এই অন্ধকার বাসুঘরের সাক্ষী রাখলে বেহুলা আমি তোমাকে ছেড়ে কোথাও যাবো না যাবো না যাবো। ভালোবাসা জীবন থেকে আজ অনেক বড়, আজ ভালোবেসে আমার জীবন তুমি ধন্য করো। ওই ভালোবেসে আমার জীবন ধন্য করো, ওই ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো। ভালোবাসা জীবন অনেক বড়।
ভালোবাসা জীবন প্রাণে করো ভালোবেসে আমার ধন্য করো লা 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 আমি একটু এতটা ভালোবাসি বুঝলাম পিতা বলে গেছে সারাটি রাত এই লোহার বাসি করে গাছে গানে আমাদের ভুল যাচ্ছি বুঝলাম জানে বুঝলাম আজ তোমাকে না আমি ভীষণ ভীষণ ভালোবাসি তাই বুঝি হ্যাঁ কিন্তু তুমি আমাকে কতটুকু ভালোবাসো জানো বুঝলাম আমি তোমাকে কতটা ভালোবাসি সে কথা আমি মুখে বলতে পারবো না কেন গো আমার হৃদয় যদি দেখাতে পারতাম তা তুমি সত্যি বুঝতে আমি তোমাকে কতটা ভালোবাসি স্বামী তোমারে এত যে বেশি ভালো সে কথা তুমি যদি জানতে আমি তোমার কতটা ভালোবাসি সে কথা তুমি জানতে এই প্রশ্ন তুমি আর করতে পারতে না হৃদয় জুড়ে হৃদয় জুড়ে যদি দেখানো যেত আমি যে তোমার তুমি মানতে সে কথা তুমি যদি জানতে কথা তুমি যদি জানতে আমি তোমার এত বেশি ভালো সে কথা তুমি যদি জানতে হৃদয় জুড়ে হৃদয় জুড়ে দেখানো যেত আমি যে তোমার তুমি মানতে তাই বুঝি কথা তুমি কথা ওই কালোকে ঝরাল দুঃখ মেঘেরা পেল জানলা মেঘেরা পেল জানলা ওই রূপ দেখে মরতে পারি আবার তেমনি পারি সে কথা তুমি সে কথা তুমি এত বেশি ভালো সে কথা তুমি যদি হৃদয় হৃদয় দেখানো যেত আমি যে তোমার বাপি প্রেজেন্টেশন কথা তুমি যদি সে কথা তুমি সারা জন্য এমনি করে আমাকে ভালোবেসে আর এই ঘর বাসর করে আমার যে মনে বড় আশা তো অবসরে খেলিব পাশাপাশি আমার সঙ্গে পাশা খেলতে হলে তোমার কাছে পোনা পন্ড্রিকে খেলতে হবে আচ্ছা বেশ কি ফোন চা বলো বলো তো তুমি হেরে গেলে আমাকে কি দেবে জানা বেহুলা আমি জীবনে কোনোদিন কারো কাছে হারিনি আজ তুমি আমাকে হারতে পারবে না আমি বলছি যদি তুমি হেরে যাও আচ্ছা বেশ আমি যদি হেরে যাই আমি কথা দিলাম প্রভাত কালে আমি তোমার শাঁকা সুরে শাড়ি কিনে দেবে বেহুলা আর তুমি যদি হেরে যাও তুমি আমাকে কি দেবে স্বামী গো বলো আমি যদি হেরে যাই না গো আমার দাওয়ার মতন কি আছে বলো তো আমাদের ছেলে সবটা আমি তোমাকে দিয়ে দিয়েছি আমি যদি হেরে যাই সারা জন্ম তোমার এই শিচরের দাসী হয়ে থাকবে এমনিতে আমাকে ভালোবাসি হলা তাহলে আমি পাহা চালছি তুমি আমার পাশা শক্ত করে ধরো কিন্তু আমি শুনে হুলা আগে পাশা খেলি লোহারে বাসর ঘরে গো
চালো চালো সজা করে চালিবে গো আর যাও রে পাশা আকা বাবা লাগে কাছে গো আর আকা বাকা চলো পাশা ধরিব বাগে মহত এই তো ধরল পাশা বলি মহাদেব আর সোজা করে চলবি পাশা বাঘের মতো যাও রে পাশা কাহা ভালো আছে এই অন্ধকার বাসুরি তোমার পাশে আমি দেখতে পাই বিহুলা বিহুলা এটাই আমার শেষ পড়ন এই পড়নে জিতবো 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 আমি বলছি তুমি হেরিবে আর তুমি খেলো না না বিহুলা দেখা যাক এই লোহার বাসা ধরে কে জিতে আর কে হারিয়ে আমি পাশা খেলবো গো বিহুলা তোমারই সঙ্গে আমি পাশা খেলবো গো তোমারই সঙ্গে আমি পাশা খেলবো তোমারই সঙ্গে যাও রে পাশা আকা বাকা যাও রে পাশা আকা বাকা বিহুলার কাছে আমি পাশা খেলবো গো না তুমি মাইরি ভারি তুমি মাইরি ভারি সজা করে চালবে এই তো ধলমি পাশারি এই তো ধলমি পাশারি বলি তোমারে পাশা চালো পাশা চালো পাশা চালো জয় মোহন শ্যামলে জয় মোহন শ্যামলে আর কি জানো কি গভীর আমার লাটে গো আর প্রভাত কালে শাখা শুনি আর পাশা খেলা সামনে আর পাশে ঘরে গো পাশা খেলা সামনে হলো লোহার বাসু তোমার সঙ্গে পাশা খেলা করতে কি না আমার কোথাও ধরে ধরে যাচ্ছি তুমি যেমন করে পারো আমাকে এক মুঠ অপেক্ষা দাও না ভুলা স্বামী আজ আমার সঙ্গে খেলা করে তোমার খোদায় জটটা জুড়ে যায় কিন্তু আমি তোমাকে কেমন করে খেতে দেবো বন্দি মনে হলো অফারে বাসরে আমি যে তোমাকে কেমন করে খেতে দেবো বলো না একটি বার বেহুলা তুমি কাঁদছো কেন বেহুলা ঈশাকে তাকিয়ে দেখো মঙ্গল হাটে চাউল ডাউল আর 3 নারকেল এক নারকেল ভেঙে চাল ধৌত করে দ্বিতীয় নারকেল ভেঙে তিউড়ি বানিয়ে তোমার অঞ্চল চিরে তুমি রন্ধন করতে পারবে না বেহুলা তাই নাকি স্বামী বেহুলা ওগো স্বামী তাই যদি হয় গো কিছুক্ষণের জন্য এই খাটপালাটা নিদ্রা যাও বেহুলা আমার রন্ধন হলো না আমি যে তোমাকে ডেকে খাইয়ে দেবো গো বেশ বেশ তোমার অন্য কাজে সমাধা হয়ে গেলে আমাকে ডেকে তুমি খাইয়ে দিবে বেহুলা যাওয়ার সময় একটু কথা বলে যাবে বেহুলা পিতা বলে গেছে সারা রাত তুমি জেগে আমাকে পাহারা দেবে একদম ঘুমাবে না কিন্তু আর যদি ঘুমিয়ে পড়ো তাহলে জানবে এটাই তোমার জীবনের সবচেয়ে বড় ভুল বেহুলা যাবার বেলায় কেন জেগে বলি মনে পড়ে গো অসময়ে নীল আকাশে কতদিন কত ভরে গো শপথে মালা খায় মাঝে মাঝে কাটা ঘুরায় গো দেখাই শেষ দেখাই আবার দেখাই শেষ তোমায় দেখে বোঝাতে পারিনি
দেখাই শেষ দেখাই শেষ পিতা বলে গেছে আজ রাত্রি থাকবি এমন তো পারি সবই তুমি খেলা খেয়ালে অভিনয় আমার কথার কথা এমন তো পারি সবই তুমি খেলা খেয়ালে অভিনয় আমার কথার কথা বলো না সহজে আমায় পেরেছো তুমি বুঝতে হয়নি দেরি এগারের কোনো মানে খুশি বলো না সহজে আমায় পেরেছো তুমি বুঝতে হয়নি থেকে দূরে গেলে আর আবার দেখাই শেষ আবার হবে দেখাই শেষ তোমায় দেখি বোঝাতে পারি হয়তো আশীর্বাদ আসি দেখাই শেষ আমার নাতো বোন বলে দিল ওগো দিদি তুমি 3 প্রহরে 3 নাগগণকে পাঠাও তাই এই মুহূর্তে আমি স্মরণ করব বঙ্করাজকে বঙ্করাজ একটিবার তুমি আমার সম্মুখে এসো বঙ্করাজ কিসের কারণে করে আছে আমার স্মরণ? বড় বিপদে পড়েছি বাবা। কিসের বিপদ বলো? একটি কাজ করে দাও। বলো মা। ওই তাকিয়ে দেখো সাঁওতালি পর্বত লৌহ বাসর ঘর সুখে নিত্যায় যায় বেহুলা লক্ষিন্দর। তোমার কর্ম হলো এই, ওই লখাইকে দংশন করে আমার পূজার প্রচার করো বিশ্ব মা ছাড়ি। ওগো জননী, তাই যদি হয় আমাকে প্রাণ মরে করো আশীর্বাদ। আমি আশীর্বাদ করি তোমার মনোবাসনা পূর্ণ হোক। ডিজে বাপি প্রেজেন্টেশন। বাইরে কি কথা বলে আমি দুয়ার খুলে দেখি কাঞ্চন বাড়ি কাছে দুঃখে সুখে করে পান আমি হলো মনের সাথে সুতো আমার গলা যেন সুবর্ণ সরাসি বন্দিতা গুলো হালবাসরে পাঠালাম তারা কেউ ফিরে এলো না, বাকি মাত্র কালী। ওই কালিনীকে আমি স্মরণ করবো এখনই। কালে আজ কোথায় বাঁচা কাল লাগিনি, আজ এসো তারা
আমি এতবার তোমাকে ডাকলাম তাও তুমি এলে না কালী। জানি না কোথায় আছো তুমি, কেমন বেশে যে অবস্থা যেখানে থাকো না কেন একটিবার মাতাল হয়ে চলে এসো আমারই সম্মুখে কালে। বড় মা কেন আমার স্মরণ করেছো মা? বড় বিপদে পড়েছি কালী। বিপদ মা? একটি কাজ করতে হবে কালী। কি কাজ? ছোট্ট কাজ কালী। ওই তাকিয়ে দেখো সাঁওতালি পর্বত লৌহ বাসর ঘর সুখে নিত্যায় যায় বেহুলা ও লক্ষিন্দর। তোমার কর্ম হলো এই কালী লক্ষাইকে দংশন করে আমার পূজার প্রচার করো বিশ্ব মাঝারে। মা দেখি আদেশে করি দেখো জননী আমার, এই আদেশ ছাড়া তুমি অন্য কোনো আদেশ করো আমি নত শিরে করিব পালন মা, পারবো না সেই লক্ষ্মীকে দংশন করতে মা। কেন কালী? মা তুমি তো জানো আমি দুকুড়ি নাগের মাথা, একা কালিনী পারবো না সেই লক্ষ্মীকে দংশন করতে। কি বললে কালী? তুমি দুকুড়ি নাগের মাথা? তুমি কি ভুলে গেছো আমার কথা কালী? আমি অষ্টকুড়ি নাগের মাথা। তাই আমি তোমার কাছে বলছি হাত জড়ো করে কালী একটিবার এই কাজটি করে দাও। এই কাজটি করে দিলে আমি কি করবো জানো কালী? আমি তোমাকে আমার মাথার মণি করে রাখবো কালী। চাই না তোমার মাথার মণি মা, তোমার তো আরো নাক গৌর আছে মা, তুমি তাদেরকে পাঠিয়ে দাও। আমি পারবো না সেই লক্ষ্মীকে দংশন করতে। আমি পাঠিয়েছিলাম কালী, আমি পাঠিয়েছিলাম তিন নাগরকে পাঠিয়েছিলাম। জানি না তারা কোন অপরাধে বন্দী হয়ে গেল, কোন দোষী তারা দোষী। আজ তারা কেউ ফিরে আসেনি কালী। মাত্র তুমি ছাড়া এ কাজ কেউ পারবে না কালী। একটি বার তুমি যাও কালী। আমি পারবো না ভা, আমি পারবো না সেই লক্ষ্মীকে দংশন করে। আমি তোমার দুধে পায়ে পড়ি। আমার পা ছেড়ে দাও কালী, আমার পা ছেড়ে দাও কালী। আমি বলছি আমার পদ ছেড়ে দাও কালী। পারবে না, এতবার তোমাকে বলছি তাও তুমি বলছো আমি পারবো না। বেশ কালী, তোমাকে আর আমি জোর করবো না, তুমি ফিরে যাও কালী। এত স্পর্ধা তুই আমার সম্মুখ হতে বেরিয়ে যাস কোন সাহস? আমি পারবো না মা, আমি কিছু দিতে পারবো না। হবে কালী, আমি বলছি তুই পারবি। আর তুই যদি না যাস তাহলে কেমন করে পারাবো জানি না। তাকিয়ে দেখ আমার হাতে দুরন্ত যাবো, মারতে মারতে তোকে শেষ করে ফেলবো। বল কালী তুই যাবি কি না? যাবি না তাহলে তোর জীবনটা আমাকে দিয়ে দে কালী। আমি বলছি যা কালী, যাবি না তাহলে তুই মর কালী। আমি তোর বাঁচিয়ে রাখতে পারলাম না। আমি সত্যি কথা পারছি না মা, তুমি আমার যত বহর করো না আমার মা, আমি পারবো না। যতই বহর করে তুই পারবি না তাহলে তুই মর কালী।
তোমার কি মনে পড়লে একটু মায় নাই মা? তুমি মারো, তুমি তো দেয়নি, রাক্ষসী আসেনি। তুই ঠিক বলেছিস কালী। হ্যাঁ হ্যাঁ আমি ঠিক বলেছি। আমি ডাইনি, আমি রাক্ষসী, আমি পিচাচিনি। তবে আর সেই নাগিনী ছবল যদি না খেতে চাস তাহলে রাজি হয়ে যা, লোকাইকে করে আই দংশন করে। আমি কিছুতেই যাবো না মা, আমি কিছুতেই যাবো না মা। তুমি আমার মা হো, আর আগে মায়ের সন্তানকে খেতে চাও, বল তো মা সেই মায়ের সন্তান যদি না খেয়ে তোমার আস্তেই খাও। আমার আস্তিককে খাওয়ার এতই শব্দ, তাহলে শোন। ওরে কালী, আমার আস্তিক মনির নাম নিলে সকাল সন্ধ্যায় যে কোনো নারী আর পুরুষ তারা বিপদ হইতে, নাগের ভয় হইতে উদ্ধার হয়ে যায়। আর সেই আস্তিককে তুই খেতে চাস কোন সাহসে কালে? তুমি তো মা, তুমি মারো, তাই তোমাকে সবাই কি বলে জানো? কি বলে গেলে? তুমি একটা জানো ডাইনি, রাক্ষসী, পিচাচিনি মা। আরে এক চোখ এমন সাকালি কে বলে তো ভালো রে। আমার দুঃখের কথা ও কালী তুই তো সবই জানি রে। কি বা তোমার দুঃখের কথা তাই আমারে বলো গো। যার জন্য ওরে কালী আমি গেলাম চাঁদের কাছে রে। চাঁদ তোমার কি বলেছে তাই আমারে বলো গো। আর বিনা অপরাধে ওই চাঁদে আমার মাথায় মারলো হেতালে। সেই জন্য খাবে তুমি তার পুতোর মাথা গো। তা না হলে ওরে কালী আমি পূজা করবো না রে। যাবো যাবো জহরমন আছে আমার কথা গো। আর কি বা তোমার আগে কথা ও কালী বলো মায়ের কাছে গো। আমি করতে পারি পাহাড়িয়া কি বললে কালী? দংশন তুমি করতে পারো যদি আমি বাঁচিয়ে দিতে পারি। বেশ, আমি তোমার সম্মুখে কথা দিচ্ছি। তবে কালী আমার একটি শর্ত আছে। বলো মা। ওই চন্দ্রধর যদি আমাকে দেবীর আসনে বসিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে মাতৃগানে করে শিকার, তাহলে আমি তার পুত্র কেন তার রাজত্বকে যা হারিয়ে গেছে আমি সবকিছু ফিরাই দেবো, তার পুত্রকেও বাঁচিয়ে দেবো। কালী আমি কথা দিলাম। মা বেশ মা বেশ, তাহলে আমি তোমার কাছে চললাম সেই লক্ষ্মীকে দংশন করতে। মা যাও কালী, যাও। কেন দাঁড়িয়ে গেলে কালী? মা বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি কালী। মা হ্যাঁ কালী, আমি বুঝতে পেরেছি তুমি কেন থমকে দাঁড়িয়ে গেলে কালী। শোনো না। ওরে কালী, তোমার মুখে আছে আমার সুধা। আমার সুধা নিয়ে যদি লক্ষ্মীকে দংশন করো তাহলে সে আমার হয়ে যাবে। অদূর থেকে চন্দ্রধর হাসি হাসবে, আমাকে কোনোদিন মাতৃজ্ঞানে করিবে না শিকার। তাই তোমার মুখের সুধা আমাকে দিয়ে দাও কালে, আর নিয়ে যাও আমার মুখের কাল মাতাল হয়ে যাও। লোকাইকে করে এসো দংশন কালী। আমি কিছুতেই আমার সুধা তোমাকে দেবো না। যদি তোমার সাহস থাকে আমাকে ধরে নাও। তাহলে কালী তুই ধরা দে।